Assalamualaikum. Welcome. Today, we will be discussing about the hearing loss and its management. Management of hearing loss. We have discussed about the different ear diseases which causes deafness or hearing loss. And with all these diseases, there are treatment and there is management of hearing loss or recovery of the hearing loss related to individual diseases. We will not going to discuss the individual treatment of individual diseases today. In general, those hearing loss which can be cured and those whose cannot be cured, whose cannot be returned to normal, but needs some support from mild, moderate, severe, profound, and total hearing loss. Hearing loss is classified like that. It can be mild hearing loss, it can be moderate hearing loss, it can be severe hearing loss, it can be profound hearing loss, it can be total hearing loss. And with these all gradings, we will we'll go to the principle of hearing management of hearing loss today. But here, basically I will give some idea about the type of the hearing loss and how these are diagnosed and how these are managed. But I will give some idea about the treatment of total hearing loss, which can be congenital, which can be acquired. And the thing about this is the cochlear implant. I will give a detailed description of this. I think in this level of medical education, we have to know only the principle, and I will show some details, but I think I understand we do not need that much detail, but we can see what is inside and can get an idea. But these things are not asked and is not expected to be discussed with the undergraduate students. But doctors, even graduate doctors should know some details, and I will go in brief with these things. The classification of hearing loss is conductive, sensory, neural. In these few days of discussion with the ear diseases, we have already discussed in the sense meaning that the diseases of the external ear and middle ear are conductive and deafness, and the diseases of inner ear causes sensory neural deafness. To be clear again, the conductive deafness is caused by the disease of the external ear and middle ear, and sensory neural deafness or perceptive deafness is caused by the disease of the inner ear. This is the cochlear nerve, the cochlear nucleus, and the cerebral cortex up to that. Sensory neural. The sensory part is the cochlea and neural part is the cochlear nerve. Mixed hearing loss. Yes, a disease can affect both, either congenital or acquired disease can affect both the external ear, middle ear, and inner ear, or middle ear and inner ear, causing mixed type of hearing loss. We'll see. Some of the hearing loss can be non-organic. These are functional, these are faint. This is also one of the classification that really this patient do not have any hearing loss, but claiming to be she or he has been suffering from hearing loss. Most commonly girls in their tender age used to complain of hearing loss like that, but there are other incidences we'll discuss in detail, we'll discuss in brief to give some idea about that. So if in examination you are asked for classify hearing loss, you have to tell hearing loss can be conductive, can be sensory neural, can be mixed, can be non-organic or functional. Conductive deafness, congenital causes, meatal atresia, when the external ear meatus, external ear canal is atretic. This is closed by the fibrous tissue. Ossicular fixation or discontinuity. This can be congenital. And acquired diseases, external ear diseases like wax, foreign body, furuncle, like malignant otitis externa,
like keratosis obturans, lot of diseases we have discussed. All these diseases of the external ear will cause conductive type of deafness. And the middle ear diseases like traumatic perforation of the tympanic membrane, acute supportive otitis media, chronic supportive otitis media, non-supportive otitis media, adhesive otitis media, tympanosclerosis, otosclerosis, middle ear tumor, polyps, all other diseases is causing conductive type of deafness affecting the mediator. And we have discussed about, in details about this, and the treatment of these diseases will reverse the hearing. How much it will be reversed in CSM, we have discussed. When there is cholesteatoma, if there is some preservation of the hearing, some hearing can be reversed, but all may not be reversed. But still the patient and the ear have a servicing ear. So this is the conductive deafness. We will not discuss much about in today about conductive deafness. Sensorineural hearing loss can be congenital, inner ear abnormalities, which can be developmental. The cochlea may be totally absent. The semicircular canals and the vestibule and cochlea may be a single cavity, but we know there are tubular structure inside. There are a lot of syndromes which is not necessarily to be discussed in the graduation level. These are postgraduate standard things. We will not going on that. The acquired sensorineural deafness, yes, can be genetic, can be non-genetic. But commonest cause of sensorineural hearing loss is presbyacusis. Presbyacusis is a condition where there is degenerative changes in the inner ear causing sensorineural deafness. Every individual after the birth, definitely if continue to survive, he will be old. And this, all old people, there are definitely some exceptions in all the way, but there are all old people will be hearing less. We have seen our fathers, our grandfathers, and even the men after 50 used to continue to hear less than normal. This is presbyacusis. Like presbyopia, we know the lens of the eye is going to be gradually keratinized and cataractized, so that in this the patient, with the age this happens. There are situations without age also happens. Presbyacusis is the synonym with presbyopia. Labyrinthitis. Labyrinth means membranous labyrinth, inner ear. And if there is infection, which can be viral, which can be bacterial, which can be spirochetal. Spirochetes means mostly syphilis was a very common cause. Because there are bacterial infections, onek bacteria diye, onek virus diye, labyrinth ei disease gulo hoye thake. Presbyacusis jemon ekdom boyosher sathe hoye thake, kaje ekhane bacterial ba spirochetal ei dhoroner diye hoye thake. Ar kaner moddhe jodi trauma hoy, especially labyrinth e jodi trauma hoy, labyrinth e trauma howar upay ki? Labyrinth e trauma hobe surgery diye hote pare, temporal bone fracture diye hote pare, head injury others. এবং এখানে যখন ল্যাবিরিন্থে ট্রমা হয়, আমরা টেম্পোরাল বোন ফ্র্যাকচারের মধ্যে দুই ধরনের ফ্র্যাকচার আমরা বলি, একটাকে বলি লঞ্জিটিউডিনাল ফ্র্যাকচার, একটা বলি ট্রান্সভার্স ফ্র্যাকচার। ট্রান্সভার্স ফ্র্যাকচারের সাথে ফেশিয়াল নার্ভ প্যারালাইসিস অ্যাজ ওয়েল অ্যাজ সেন্সোরিনিউরাল ড্যামেজ হয়ে থাকে। কাজেই ট্রমা টু দ্য ল্যাবিরিন্থ খুব ইম্পর্টেন্ট। অটোটক্সিক ড্রাগস, নয়েজ ইনডিউস হিয়ারিং লস, মিনিয়ার ডিজিজ, অটোটক্সিক ড্রাগস, আমরা যখনই যে কোনো ওষুধ খাইলে এটা কানের মধ্যে একটু শোষণ করে, এবং স্পেশালি অ্যামাইনোগ্লাইকোসাইডস আর ডিজিজেস দ্যাট এফেক্টস দি কিডনি লাইক ডায়ুরেটিক্স এবং যত রকমের কিডনির ওষুধ আমরা খাই, সবগুলোতেই কিন্তু আমাদের কানের মধ্যে অল অটোটক্সিক ড্রাগস আর নেফ্রোটক্সিক অ্যান্ড অল নেফ্রোটক্সিক ড্রাগস আর অটোটক্সিক। অ্যামাইনোগ্লাইকোসাইডসের মধ্যে জেন্ড্রামাইসিন, ক্যানামাইসিন, নিওমাইসিন, স্ট্রেপটোমাইসিন, এগুলো সবগুলো অটোটক্সিসিটি আছে, আমরা সবাই জানি। কাজে নয়েজ ইনডিউসড হিয়ারিং লস, সেখানেও একটা সাউন্ডওয়ালা জায়গায় কেউ যদি কাজ করে এবং এই সাউন্ডের লেভেল যদি 80 ডেসিবেলের মতো হয়, কেউ যদি 4 ঘন্টা থেকে 6 ঘন্টা ওরকম কোনো মেশিনারি জায়গায় মেশিন আছে, অনেক সাউন্ডওয়ালা মেশিন ওখানে কাজ করে, এবং সে যদি কখনোই ভুল করে এয়ার মাফল ইউজ না করে, যে সমস্ত ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রিতে যেখানে অনেক সাউন্ডওয়ালা জায়গার মধ্যে বয়লারের মধ্যে বা সাউন্ড মেশিনের মধ্যে কাজ করতে হয়, প্রত্যেকের কানের মধ্যে এয়ার মাফলার থাকে,
মানে কানের মধ্যে সাউন্ড যেন মাফেল করে দেয়, ওই আওয়াজটা যেন না থাকে। আমরা যে একটু তুলে দিলেও কানে একটু কম শোনা যায় এবং ওই সাউন্ড গুলো কমে, কিন্তু ওগুলোর জন্য একদম স্ট্যান্ডার্ড মাফেল বানানো থাকে, কাজে ওটা দিয়ে কিন্তু আমরা শুনতে পারি, কানের সাউন্ড কমাতে পারি। মিনিয়ার ডিজিজ আমরা ডিটেল ডিসকাশন করেছি, ওতে সেন্সরি নিউরাল ড্যাপনেসটাই মেইনলি হয়ে থাকে। অ্যাকাস্টিক নিউরোমা অথবা ভেস্টিবুলার সোয়ানোমা, এটা একটা টিউমার কক্লিয়ার নার্ভের মধ্যে যখন হয়, ভেস্টিবুলো কক্লিয়ার মধ্যে, কক্লিয়ার নার্ভের মধ্যে, আসলে ভেস্টিবুলার সোয়ানোমাটা মেইনলি ভেস্টিবুলো কক্লিয়ার নার্ভের মধ্যে ভেস্টিবুলার নার্ভের টিউমার, কিন্তু এটা আমরা অ্যাকাস্টিক নিউরোমা বলি। অ্যাকাস্টিক মানে হলো হিয়ারিং, এবং এটা বলে থাকি এই জন্য যে দুইটা নার্ভ যেহেতু পাশাপাশি ইন্টারনাল অ্যাকাস্টিক মিয়েটাস দিয়ে যায়, সেখানে জায়গাটা খুব চিকন, এখানে একটা ছোট্ট টিউমারই গ্রেজুয়ালি আমাদের এই কক্লিয়ার নার্ভের উপরে চাপ দিতে থাকে এবং আমরা কম শুনতে শুরু করি, এটা এই জন্যই এটাকে আমরা বলে থাকি। কাজে আমরা কন্ডাক্টিভ ড্যাপনেসের কারণ আমরা বুঝেছি এবং সেন্সরি নিউরাল ড্যাপনেসের কারণ আমি একটু রিভিউ করলাম, যদিও আমি আজকে ম্যানেজমেন্ট অফ হিয়ারিং লস এর জন্য আমরা যাব। এবং মিক্সড হিয়ারিং লস মানে যদি ডিজিজ মিডল ইয়ার এবং ইনার ইয়ার কে ধরে, এটা সেন্সরি হবে। ফাংশনাল হিয়ারিং লস পারপাসফুলি কেউ কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য, কোনো দাবি আদায় করার জন্য যে আমি কানে শুনছি না এরকম। নন অর্গানিক হিয়ারিং লস, এটা অ্যাপারেন্ট হিয়ারিং লস উইথ নো এভিডেন্স অফ নন ডিসঅর্ডার অর ইনসাফিসিয়েন্সি এভিডেন্স টু এক্সপ্লেইন ইট, আসলে ওর কোনো হিয়ারিং লস নাই কিন্তু সে হিয়ারিং লস বলে দাবি করছে, এটা হলো ফাংশনাল হিয়ারিং লস। আর বা নন অর্গানিক হিয়ারিং লসের তিনটা ধরন আছে, আমি এখানে সংক্ষেপে বলে যাবো এই জন্য যে এইটা জাস্ট ইন্টারেস্টিং টু নো আন্ডার গ্রাজুয়েট বা মেডিকেল স্পেশালি জেনারেলিস্টরা, জেনারেল প্র্যাকটিশনার্সরা এই লেভেলে এটা ট্রিটমেন্ট করতে পারবে। আমরা আমরা স্পেশালিস্টরা সাইকিয়াট্রিস্টের নিয়ে থাকি, অ্যাডভাইস নিয়ে থাকি। সাইকোজেনিক হিয়ারিং লস, দিজ আর একদম টোটালি সাইকিয়াট্রিক পেশেন্টস, এদের মেন্টাল প্রবলেম, কেন হিয়ারিং লস নাই, আমাদের কাছে অনেক সময় অ্যাসেসমেন্টের জন্য পাঠায়। ম্যালিঙ্গারিং মানে অবটেনিং কম্পেনসেশন অথবা কোনো গেইন পাওয়ার জন্য অনেকেই ওরকম করে থাকে। ফেইন অথবা সিমুলেট, আরো কেউ আছে যে হিয়ারিং লস যে একদম ফেক, এবং এরা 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 কম্পেনসেশন না, এরা হলো পার্সোনাল লাইফে বা ফ্যামিলি লাইফে এরকম করে থাকে, এরা হলো ফেক টাইপ, কাছাকাছি মনে হয় সাইকিয়াট্রিক প্রবলেমের সাথে ম্যালিঙ্গারিং, আসলে এদের পার্সোনালিটি যাদের দুর্বল তারাই এরকম করে থাকে। এই যে সাইকোজেনিক হিয়ারিং লস, এটা অ্যাসোসিয়েটেড সাইকোলজিক্যাল কন্ডিশন, পেশেন্ট ইজ অ্যাওয়ার দ্যাট ইজ সিমুলেটিং দ্য ডেফনেস, পেশেন্ট কিন্তু অনেকেই জানে। আর কিছু কিছু আছে কনভার্সন ডিসঅর্ডার, এর কনভার্সন তো একদম সাইকিয়াট্রিক একটা ডিজিজ, যেখানে কনভার্সন ডিসঅর্ডার হয় ওখানে কনভার্সন ডেফনেস হয়। মেলিঙ্গারিং, একটা ইন্ডিভিজুয়াল কনসিয়াসলি প্রিটেন্ডিং যে অ্যাভয়েড সাম রেসপন্সিবিলিটি অর সিপিং কনসেশন বা এরকম অ্যাবনর্মালিটির জন্য, এবং এগুলো সাডেনলি আসে, সাডেনলি চলে যায়। একটা 15 বছরের মেয়ে, 12 বছরের মেয়ে হঠাৎ করে কানে কম শুনে, 3-4 দিন 5 দিন কম শুনে, এরপরে হঠাৎ করে ঠিক হয়ে গেল কোনো কারণ ছাড়াই। হ্যাঁ, ওগুলো হলো এরকম মেলিঙ্গারিংকে আমরা বলি। ট্রিটমেন্ট কন্ডাক্টিভ হোক আর সেন্সরি নিউরাল হোক, ট্রিটমেন্ট হলো অ্যাকর্ডিং টু দ্য কজ। যদি সিএসএম থাকে, অটাইটিস মিডিয়া ইফিউশন হয়, যদি ল্যাবিরিনথাইটিসও হয়, তাহলে এটাকে আমরা ট্রিটমেন্ট করব কি ওই পার্টিকুলার ডিজিজ বা মিনিয়ার ডিজিজ, আমরা মিনিয়ার ডিজিজের ট্রিটমেন্টের কথা বলছি, অ্যাকিউট স্টেজে কি ট্রিটমেন্ট দেব, ক্রনিক স্টেজে, ইন্ডিভিজুয়াল ডিজিজের ট্রিটমেন্ট হলো মেইন ট্রিটমেন্ট। কিন্তু ট্রিটমেন্ট করে যখন কাউকে রিকভারি করা যাবে না, তখন কি করা, সেটার জন্য আজকের ক্লাস। যদিও অলরেডি আমি 15 মিনিট এই বেসিক কথাগুলো রিভিউ করেছি, তবুও আমরা বলবো যে আজকে ট্রিটমেন্টের জন্য দুইটা নিচের মধ্যে, এই যে ট্রিটমেন্ট অফ দি কজ, হিয়ারিং এইডস এবং কক্লিয়ার ইমপ্ল্যান্টস। হোয়াট আর হিয়ারিং এইডস এবং হোয়াট ইজ কক্লিয়ার ইমপ্ল্যান্ট, এই দিয়ে আমরা কিভাবে সাপোর্ট দেওয়া যাবে ম্যানেজ করার জন্য। আমরা তো প্রথমে পেশেন্টের হিস্ট্রি নিলাম, এক্সামিন করলাম, ডিজিজ ডায়াগনোসিস করলাম, পার্টিকুলার ডিজিজের ট্রিটমেন্ট করলাম, এগুলো করার পরে পেশেন্ট ভালো হয়ে গেলো, কিন্তু কিছু জায়গায় গেলো এগুলো কিছু নাই, আর সম্ভব না, ও অপারেশন হয়ে গেছে, কানের হিয়ারিং কমে গেছে, রিকভারি করা সম্ভব না, তাকে একটা হিয়ারিং এইড দেওয়া যেতে পারে। অথবা এমন কোনো রোগ হলো যেটা কন্ডাক্টিভ ডেফনেস হোক বা সেন্সরি নিউরাল ডেফনেস হোক, রেসিডুয়াল একটু ডেফনেস রয়ে গেল, তাকে সাপোর্ট দিতে হবে। তখন এ দুটো হলো ককলিয়ার ইমপ্ল্যান্ট এবং হিয়ারিং এইডস আর হলো সাপোর্টিভ ট্রিটমেন্ট। হিয়ারিং এইড সম্পর্কে একটু বলতে হবে যে একটা হিয়ারিং এইড একটা ডিভাইস, একটা মেশিন, এটা ডিজাইন টু ইম্প্রুভ দ্য হিয়ারিং and making the sound audible to a person with hearing loss. একটা হিয়ারিং এইডকে এক কথায় যদি আমরা বলি, একটা লাউড স্পিকার,
একটা বড় ক্লাসে যখন আমরা লেকচার নেই, ক্লাস নেই, তখন দেখা যায় যে এটার একটা মাইক্রোফোন আছে, স্পিকার আছে, এটার একটা প্রসেসর আছে, তারপরে এটার একটা লাউড স্পিকার আছে, এটা দিয়ে দেখা যায় যে সবাই আমরা শুনতেছি। এবং আমরা এই যে এই ইয়ারফোন লাগাই ফোনের মধ্যে, ওটা দিয়েও কিন্তু সাউন্ডকে অগমেন্ট করা যায়, অনেক বড় করা যায়। এই সাউন্ড অগমেন্ট করার জিনিসটাকে আমরা কিন্তু যে রাস্তাঘাটেও দেখা যায় মাইকিং হচ্ছে, বা মসজিদে গেলে দেখা যায় মাইকিং হচ্ছে, যে মাইকটা এটা একটা হিয়ারিং এইড। এবং এটার মধ্যে পার্টসগুলো কি কি একটা হিয়ারিং এইডের, যেমন স্পিকার আছে আমরা যেটা কথা বলি মাইক্রোফোন, তারপরে একটা প্রসেসর আছে, তারপরে একটা লাউড স্পিকার আছে, কারেন্টের কানেকশন লাগবে অথবা একটা ব্যাটারি লাগবে। এই হলো আমাদের হিয়ারিং এইডের মেইন জিনিস। যেমন পার্টস অফ হিয়ারিং এইড, একটা মাইক্রোফোন, একটা অ্যাম্প্লিফায়ার, একটা স্পিকার, এনার্জি সোর্স, একটা ব্যাটারি লাগবে অথবা কারেন্টের সাথে সরাসরি কানেকশন দিয়ে দিতে হবে। আমরা এটার কম্পোজিশন সম্বন্ধে, তৈরি সম্বন্ধে, এগুলো সম্পর্কে আর বেশি কথা বলবো না। কিন্তু এই যে আমি বললাম যে মাইক যেটা আছে এত বড়, এটাকে যদি ছোট করতে করতে, এটার সেন্সিটিভিটি বাড়াতে বাড়াতে, একদম ছোট করে, মিনিয়েচার করে যদি আমরা কানের ভিতরে ঢুকিয়ে দেই, এটাই হিয়ারিং এইড। তাহলে যে স্পিকারটা, মাইক্রোফোনটা আমরা মুখের মধ্যে নিয়ে ধরতে হয়, তাহলে এইটা আর মুখে না ধরে পেশেন্টের কানের মধ্যে থাকলে, এটার যদি রিসিভিং পাওয়ার অনেক ইম্প্রুভ করা যায়, অনেক বেশি হয়, এবং মাল্টি ডিরেকশনাল বা অমনি ডিরেকশনাল বলি আমরা শব্দটাকে, এমনি তো স্পিকারের মাথায় যেদিকে এদিকে কথা বলা লাগবে, পাশ থেকে কথা বলে শোনা যায় না, কিন্তু ওগুলো বানানোই হয় ওইভাবে যেগুলা অমনি ডিরেকশনাল, সব দিকে সাউন্ড এটা রিসিভ করতে পারবে। আর অ্যাম্পলিফিকেশনটাও বাড়াতে বাড়াতে এখন অনেক বাড়িয়ে দেওয়া গেছে, এবং এটা প্রায় 100 ডেসিবেলের মতো, 90 ডেসিবেল থেকে 100 ডেসিবেলের মতো গেইন এটার মধ্যে ঢুকানো যায়। স্পিকারটা কানের ভিতরে থাকবে, যাতে করে কানের মধ্যে বড় করে বলে দেয়। ব্যাটারিটা থাকবে এখানে। এটা একটা হিয়ারিং এইডের, অনেক সময় দেখা যাবে আত্মীয় স্বজনের জন্য হিয়ারিং এইড কিনতে গেলেও, বা কারো প্রয়োজন হলেও, যে একটা হিয়ারিং এইড জিনিসটা কি একটা সাধারণ ধারণা সব ডাক্তারেরই বেসিক্যালি থাকা দরকার। আমি এখানে নিচে ছোট করে লিখে রাখছি চ্যানেলস অফ হিয়ারিং এইড। এই যে হিয়ারিং এইডের চ্যানেল বললে, অনেক সময় মানে ওই টেকনিশিয়ানদের কাছে গেলে ওনারা বলবে যে আপনি 4 চ্যানেলের নেবেন, না 2 চ্যানেলের নেবেন, না 8 চ্যানেলের নেবেন, না 10 চ্যানেলের নেবেন, না কি 14-20 চ্যানেলের নেবেন। কথাটা হলো এরকম, আমরা যারা অনেক সময় আগে অবশ্যই জিনিসগুলো বেশি ছিল, রেডিও ছিল, দুই দিকে দুইটা বড় স্পিকার সহ আমাদের যে ডেস্কের যেগুলো আমরা অনেক সময় শুনতাম, আমাদের সময় আমরা বেশি শুনতাম, এগুলোর মধ্যে কিন্তু সাউন্ড ইকুইলাইজার আছে। যে সামনে অনেক সময় দেখা যায় কোনো কনসার্টে বা কোনো ইয়েতে গেলে একটা টেকনিশিয়ানকে দিলে ও ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড ঠিক করে। এই যে সাউন্ড ইকুইলাইজার আছে, এই ইকুইলাইজার গুলোকেই বলে চ্যানেল। কেমন ও গেলে সাউন্ড ইকুইলাইজার, কোনোটাতে 3টা থাকতো, কোনোটাতে 5টা থাকতো, বড় গুলাতে 7টা পর্যন্ত থাকতো, এরকম এগুলোকে বলে চ্যানেলস অফ হিয়ারিং এইড। কাজেই ওই কানের ওটার ভিতরে হাতে নাড়াত জিনিস নাই, অটোমেটিক দেয়া আছে। উদ্দেশ্য হলো যে একটা সাউন্ড যে কানের মধ্যে গেল, এই সাউন্ডটা যদি লো ফ্রিকোয়েন্সি হয়, এবং একটা লোকের যদি লো ফ্রিকোয়েন্সিতে ড্যাপনেস বেশি থাকে, তাহলে ওই চ্যানেলটা এটাকে অ্যাম্পলিফাই করে দেবে বেশি। হ্যাঁ, তাহলে ওটার পার্টিকুলারলি কোন কত চ্যানেল লাগবে, কতটুকু কোন জায়গার মধ্যে, এবং এই চ্যানেলগুলো কিন্তু আমাদের ককলিয়াতে যে এই আর 2.5 টার্ন আছে, এটার মধ্যে বেজাল টার্ন অফ দ্য ককলিয়া যেমন হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড রিসিভ করে, মিডল পার্টে মিড ফ্রিকোয়েন্সি সাউন্ড, এবং এপিক্যাল পার্টে লোয়ার ফ্রিকোয়েন্সি অফ দ্য সাউন্ড রিসিভ করে। কাজেই এখানেও কিন্তু এই চ্যানেল তৈরি করে ওইভাবেই অ্যাডজাস্ট করা আছে। এগুলা টেকনিক্যাল এবং ইলেকট্রনিক ডিভাইসের ইম্প্রুভমেন্ট অনেক। কাজেই আমরা হিয়ারিং এইডের সংক্ষেপে বললে, এটা একটা লাউড স্পিকার, ছোট করে এরকম করে বলা হলো, কাজেই এটা এভাবেই চিন্তা করতে হবে। হিয়ারিং এইড বেশ কয়েক রকমের আছে, আমি কয়েকটা ছবি দেখাবো এখানে। আমাদের বড় করে আমি যে কয়েকটা লিখলাম, এগুলো খুব কমন মানুষ ইউজ করে। একটা হলো বডি অর্ন টাইপ, বডি অর্ন মানে হলো পকেট অর্ন, পকেটে রাখলাম, একটা তার দিয়ে কানের মধ্যে দিলাম, কাজে সাউন্ড আসলে সাউন্ড পকেট থেকে, সাউন্ড পকেট থেকে এটা রিসিভ করবে, রয়েছে তার যখন স্পিকারটা কানের মধ্যে, কাজে এটা হলো বডি অর্ন টাইপ। আর একটা বিহাইন্ড দি ইয়ার পোস্টরাল টাইপ, কানের পিছনে রাখার একটা আছে, আমি ছবি দেখাচ্ছি সবগুলো একটা একটা করে। ইন দ্য ইয়ার, যে কানের কঙ্কার মধ্যে রাখলাম, ভিতরের দিকে একটু জায়গা করে, এখানে কানের মধ্যে একটা পড়ে আছে, অনেকে দেখলো না। এগুলো কসমেটিক, আমরা স্পেশালি ইয়াং ছেলে মেয়েদের জন্য এগুলো করে থাকি। অনেক বয়স্ক মানুষ এখন বলে যে না, আমার কানে হিয়ারিং এইড দেখলে আমি ইউজ করবো না, তো কাজে ওগুলো একটু কস্টলি হয়, যতই ছোট করতে যাবে ততই কস্টলি হবে। ইন দ্য ক্যানেল, সিআইসি বলি আমরা, কমপ্লিটলি ইন দ্য ক্যানেল, এমন একদম কানের ছিদ্রের ভিতরেই থাকবে, বাইর থেকে কিছুই দেখা যাবে না। এবং এর মধ্যে কিছু কিছু আরো আছে, এই 3টা, বডি অর্ন, বিহাইন্ড দি ইয়ার,
ইন দ্য এয়ার ইন দ্য ক্যানেল এগুলো হলো নর্মাল পাওয়া যায় এবং সবাই ইউজ করে, আমাদের দেশেও অ্যাভেলেবল, এগুলো ইউজ করতে হয়। অডিওলজিস্টে কিছু অডিওলজিক্যাল সেন্টার আছে ওখান থেকে, আর এমনি দোকানে বা বাজারে কিনতে পাওয়া যাবে না এগুলা। দোকানে বাজারে অনেক সময় দেখা যায় ছোট ছোট হিয়ারিং এইডের মতো করে পাওয়া যায় 2-3 হাজার টাকার মধ্যে, ওগুলো কিন্তু হিয়ারিং এইড না। এগুলো হলো যে লাউড স্পিকারের মতো, ওগুলো বিভিন্ন কনসার্টে ওই পিছনে যদি দাঁড়ায়, অনেক বড় কনসার্টে, হাজার হাজার লোকের কনসার্টে পিছনে দাঁড়ালে এটা কানের মধ্যে দিলে ওই শব্দগুলো খুব পরিষ্কার শোনা যাবে, যাই দেখা যায়। কাজেই ওগুলো ওই কানে ইউজ হয়, ওগুলো কিন্তু ডেফ পিপলের জন্য হিয়ারিং এইড না। অনেক সময় দেখা যায় যে দোকানে এইভাবে পাওয়া যায়, দিজ আর নট দিস থিংস, কেমন, অনেক সময় অনেকে বলে যে উনি যখন কম শুনে ওইটা দিয়ে দেখি, হ্যাঁ প্রথম একদিন একটু লাউড সাউন্ড শুনে পরবর্তীতে কোনো কাজে লাগে না। কাজেই আরো যে টাইপগুলো আছে এক্সটেন্ডেড উইয়ার হিয়ারিং এইড, সেগুলো হলো যে আমরা এই বিভিন্ন রকমের ডিভাইসের সাথে আমরা ব্যবহার করে থাকি। ক্রস হিয়ারিং এইড, একজনের ডান কানে মোটেই শুনে না, সে বাম কান দিয়ে শুনে, কাজেই এই চশমার মতো হয়ে স্পেকটাকুলের সাথে বা আই গ্লাসের সাথে অথবা এমনি একটা বেল্টের সাথে, কেমন, এই এই জিনিসটা একটা খুব ইম্পর্টেন্ট প্রসঙ্গ যখন আসছে আমি কথাটা বলি, দুই কানে শোনা আর এক কানে শোনা, আমাদের একটা কান নর্মাল থাকলে আর একটা কান টোটালি ড্যাপ থাকলে কি অসুবিধা হবে? প্রথম কথা হলো কিছুই অসুবিধা হবে না, সে ঠিকমতো শুনবে, বুঝবে, স্বাভাবিক কাজকর্ম করে ব্যবসাপাতি করতে পারবে, চাকরি বাকরি করতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু দুই কানে শোনার বিশেষত্বটা হলো যে দুই কানে যখন শুনে একটা মানুষ, তখন কিন্তু ডিরেকশন অব দ্য সাউন্ড বোঝা যায় যে কোন দিক থেকে, কেউ যদি পিছের দিক থেকে ডাকে, কেউ যদি ডান দিক থেকে ডাকে বা বাম দিক থেকে ডাকে, সামনের দিক থেকে ডাকে, সে বুঝতে পারে। কেমন করে বুঝতে পারে? ওই সাউন্ড সোর্স থেকে দুইটা কানের দূরত্ব সমান না, এই মাথার যে ডিস্টেন্সটা এই ডিস্টেন্স এই দূরত্বটুকু বেশ কম। কাজেই একটা সাউন্ড যদি ডান দিক থেকে আসে আর অমনি যদি এটা ডান কানের মধ্যে আসে শুনে আর বাম কানের মধ্যে যে সাউন্ডটা যায়, এই দুইটা কানের মধ্যে শব্দের ওয়েভটা যাইতে কয়েক মিলি সেকেন্ড দেরি হয়। এই দেরি দিয়ে আমরা ব্রেইন আমাদের ইন্টারপ্রিট করে ফেলে সাউন্ড ইজ কামিং ফ্রম দ্য রাইট সাইড, সাউন্ড ইজ কামিং ফ্রম দ্য লেফট সাইড যদি লেফট সাইডে এটা হয়। কিন্তু বাইনোরাল হিয়ারিং এর গুরুত্বই হলো যে এটা আমাদের ডিরেকশন বুঝায় সাহায্য করে, কিন্তু ইউনিভার্সাল হিয়ারিং এক কানের শুনলে সে সম্পূর্ণ শুনে বুঝে সবকিছুই চলে। একটা দিক যদি জন্মগতভাবে যদি এক কানে শোনা এরকম থাকে, তাহলে এক কানে শোনার লোকজন কোনো সময় গাড়ি একটা হর্ন দিলে বুঝতে পারে না কোন দিক থেকে হর্ন আসতেছে, এরকম কিছু সমস্যা হয়, বা কেউ ডাকলে কোন দিক থেকে ডাকছে বোঝা যায় না, সবকিছুই বোঝা যায় আস্তে আস্তে মানুষের অন্যান্য ইন্দ্রিয়ের মাধ্যমে, চোখের মাধ্যমে বা আকার ইঙ্গিতের মাধ্যমে, মুভমেন্টের মাধ্যমে বুঝে ফেলে মানুষ এগুলা, কিন্তু কিছু ডিফিসিয়েন্সি তো হয়। কাজে এইটা ওভারকাম করার জন্য আমাদের গ্লাস হিয়ারিং এইড, যে আই গ্লাস হিয়ারিং এইড, অর্থাৎ কানের এটার সাথে আমার এই দুই কানের মধ্যে এটার সাথে ফিক্স করে আমরা কানের মধ্যে লাগাইতে পারি, যে চোখেরটাও লাগালাম এটাও লাগালাম। আর একটা হলো ক্রস হিয়ারিং এইড, যেটা একটা বেল্ট দিয়ে এই কানের মধ্যে দিলাম, এটা ওই কানে নিয়ে গেলাম, এতে করে হলো কি, এই কান নর্মালি শুনলাম, এ কান নর্মালি শুনলাম, আর ওই ইয়েটা প্রসেসররা ওখানে রাখলে ওই এই যে ডিস্টেন্স হলো এই ডিস্টেন্সের মাধ্যমেই এটা বোঝা যায়। কাজেই এক কানে শোনা এবং দুই কানে শোনা এবং ক্রস হিয়ারিং, স্টেথোস্কোপ হিয়ারিং এইড, এটা ডাক্তারদের জন্য লাগে, যে ডাক্তার কানে কম শুনে ওনার স্টেথোস্কোপের মধ্যে একটা হিয়ারিং এইড লাগাই দেওয়া যায়। এটা হলো বডি অন টাইপ অফ একটা হিয়ারিং এইড, জাস্ট এখানে সুইচ আছে, এখানে ভিতরে ব্যাটারি দেওয়ার জায়গা আছে, এটা এগুলোই সবচেয়ে সস্তা, কিন্তু কেউ এরকম পকেটের মধ্যে রাখা বা ইয়ের মধ্যে রাখা কানের মধ্যে ইয়ে করতে চায় না। যারা খুব গরিব ওনারা আর কি করবেন, ওনারা তো এটা অ্যাকসেপ্ট করবেন। এবং এটার কিন্তু পাওয়ার সবচেয়ে বেশি, অন্যগুলোর থেকে এটার পাওয়ারও বেশি, রিজলিউশনও বেশি, এবং নর্মাল ব্যাটারি দিয়ে চলে, যে ব্যাটারির দাম আমাদের 10-15 টাকা 20 টাকা পাওয়া যায়। কিন্তু অন্যান্য হিয়ারিং এইড এর কস্টলি, ব্যাটারির দামও বেশি, কারণ ব্যাটারি তো আলটিমেটলি ইউজের সাথে। কাজে এটা হলো একটা বডি অর্ন টাইপ অফ হিয়ারিং এইড, অর্থাৎ পকেটে রাখা পকেট হিয়ারিং এইড বা বডি অর্ন টাইপ অফ হিয়ারিং এইড এরকম বলে। এটা হলো বিহাইন্ড দি ইয়ার টাইপ অফ হিয়ারিং এইড, এটা কানের পিছনে মেইনলি এইডটা থাকবে, কানের মধ্যে একটা মোল্ড বানায় কানের মধ্যে, এগুলো খুব সফট জিনিস, কানের মধ্যে দিলে অস্বস্তি লাগে না, এরকম করে বানাইলে এই যে স্পিকারটা এখান থেকে একদম কানের ভিতরে যে কথা বলবে, এখানে সুইচ আছে, ব্যাটারি রাখার জায়গা আছে, সাউন্ড বাড়ানো কমানোর জায়গা আছে, সিস্টেম আছে, এগুলো হলো দুই কানের জন্য দুইটা, লেফট ইয়ারে একটা, রাইট ইয়ারে একটা। সাধারণত কিন্তু যাদের দুই কানে হিয়ারিং লস থাকে তাদের দুই কানেই দেওয়া উচিত,
কারো যদি এক কানে কম হিয়ারিং লস থাকে, একজনে বেশি হিয়ারিং লস থাকে, তাহলে কিন্তু বেটার হিয়ারিং এয়ারে যদি এক কানে দিতে চায় দিতে হবে, আর না হলে দুটোটাতেই দেওয়া উচিত, তাহলে এটা ভালো বুঝতে পারবে। এটা হলো বিই টাইপ বা বিহাইন্ড দি ইয়ার হিয়ারিং টাইপ। এটাকে বলি আমরা এক যে 10 মিলিমিটার সাইজে, এত ছোট যে এটা টোটাল সাইজে 10 মিলিমিটার, মানে কি 1 সেন্টিমিটারের মতো। কাজে এটার মধ্যে একটা ছোট্ট প্লাস্টিকের একটা জিনিস আছে বা সফট রাবারের জিনিস আছে, যেটা এখান দিয়ে ব্যাটারি ঢোকানো যায়, এবং এটার মধ্যে আবার ব্যাটারি লাগাই দিলে এটা অন হয়ে গেল। এটার মধ্যে আলাদা সুইচ টুইচ এরকম সিস্টেম নাই, সবকিছু ভিতরে অটো। কাজে এটা কানের ছিদ্রের ভিতরে দিয়ে আর ওই যে এদিক দিয়ে দিয়ে, এবং এটা ছোট্ট সুতার মতো একটা জিনিস কানের মধ্যে থাকলে তেমন দেখা যায় না, বোঝা যায় না। কাজে এটা কানের মধ্যে দিয়ে আমরা কানের মধ্যে শুনতে পারি, দুই কানের মধ্যে এরকম দুইটা দিয়ে দিল। অনেক বয়স্ক মানুষ, অনেক লোকের কাছে আমরা এরকম দেখি, আমাদের হয়তো চোখে পড়ে, আমাদের অনেক কলিগ, আমাদের অনেক ফ্রেন্ড, আবার অনেক লোকের কানের মধ্যে এটা আছে, কিন্তু জেনারেল পাবলিক দেখে বুঝে না যে ওনার কানে একটা হিয়ারিং এইড আছে। একটু কস্টলি হয়, একটা সিআইসি এগুলার অ্যাভারেজ দাম 50-60 হাজার টাকা থেকে শুরু করে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত আছে। কেমন এগুলো, যত বেশি সফিস্টিকেসি, যত বেশি নাম্বার অফ চ্যানেল বেশি, ততই বেশি ইন্টেলিজিবিলিটি বেশি, অর্থাৎ শব্দটা বুঝা পারফেক্টলি, শুনলেই তো হবে না, এটার মিনিং বুঝতে হবে, এবং তার সাথে মিলে পেশেন্টের নিডও বুঝতে হবে, যে পেশেন্টের যদি মিক্সড হিয়ারিং লস হয় বা সেন্সরি নিউরাল হিয়ারিং লস হয় কতটুকু ড্যাপ। সেন্সরি নিউরাল হিয়ারিং লস প্রফাউন্ড হয়ে গেলে আর হিয়ারিং এইড বেশি সাপোর্ট দিতে পারে না। কাজে এটা এটাও একটা সিআইসি, এটার মধ্যে একটু এই যে স্পিকারটা একটু ভিতরে, এগুলো হলো মাইক্রোফোন, কত ছোট ছোট মাইক্রোফোন, অনেক হাই রেজলিউশন, দুটো মাইক্রোফোন থাকলে ইয়ে করে, এটা প্রোগ্রাম বাটন, মানে হলো ওই একবার দুইবার তিনবার চাপ দিলে কানের সাথে শোনাটা বাড়ানো কমানো এরকম। আর এখানে চিত্র করে একটা ছোট্ট ব্যাটারি থাকে, আর এটার ভিতরে একটা অ্যাম্পলিফায়ার আছে। ওই যে স্পিকার, মাইক্রোফোন, অ্যাম্পলিফায়ার, ব্যাটারি, এটাই, বাড়ানো কমানোর বাটন তো থাকতেই পারে, ওটা পার্টস না, ওটা কন্ট্রোল, কিন্তু এই চারটাই হলো এটার মেইন পার্টস এবং এসেনশিয়াল জিনিস। এখানে এই যে সবগুলা দেখা যাচ্ছে, যে কানের ছিদ্রের ভিতরে এটা যদি সিআইসি থাকে, ওই যে ছোট সুতা আছে, এটা ইন দ্য ইয়ার যদি হয় তাহলে এটা ইন দ্য ইয়ার, এটা হলো সিআইসি কমপ্লিটলি ইন দ্য ক্যানেল, আর এটা বিহাইন্ড দি ইয়ার টাইপ। এগুলাই সবচেয়ে বেশি চলে, যে কানের পিছনে এখানে থাকলে, যাদের একটু চুল আছে ইয়ে আছে এদের কিন্তু আর দেখা যায় না। হ্যাঁ, যাদের একটু চুল আছে, একদম টাক হলে অন্য কথা, কিন্তু একদম একটু চুল থাকলে, আর মহিলাদের ব্যবহার তো খুবই সুবিধা, ওনারা চুল দিয়ে ঢেকে রাখতে পারেন, ওটা কেউ দেখে না। কাজে বিহাইন্ড দি ইয়ার টাইপ এটার কিন্তু পাওয়ার বেশ ভালো, 70-80 ডেসিবেল পর্যন্ত কভার করতে পারে, কিন্তু সিআইসি এগুলা 60 ডেসিবেলের বেশি হলে আর কভার করতে পারে না। কাজে এটাও বুঝতে হবে যে ওনার রিজলিউশনটা কেমন। আমি হিয়ারিং এইড সিলেকশন ইন্ডিভিজুয়াল কানে টেস্ট করে, ওই যে অডিওমেট্রি টিম্পানোমেট্রির কথা বলেছিলাম, যে অডিওমেট্রি করে এবং কত কোন লেভেলে কতটুকু হিয়ারিং, এটার সাথে মিলিয়ে এটাকে ইকুয়ালাইজ করে, এবং কম্পিউটারের মধ্যে এগুলোর যে পাওয়ার থাকে, এই যে এই বিহাইন্ড দি ইয়ার টাইপ এবং সিআইসি হিয়ারিং এইড, বডি অন টাইপ না, ওগুলো কিন্তু ডিজিটাল, এবং ওগুলো ডিজিটাল বলে, এগুলোকে বলে প্রোগ্রামেবল, প্রোগ্রামেবল হিয়ারিং এইড, নন প্রোগ্রামেবল এবং প্রোগ্রামেবল হিয়ারিং এইড আছে, সেমি ডিজিটাল আছে। এগুলোর ভিতরে আরো যারা ওইদিকে কাজ করবে ওরা জানবে, যাদের দরকার হবে ওরাও জানবে। সেটা হলো, একটা হলো যে অ্যানালগ হিয়ারিং এইড, অ্যানালগ হিয়ারিং এইড মানে ওটা সাউন্ড বাড়লে এটা বড় হবে, বড় কথা বড় শোনাবে, ছোট কথা ছোট শোনাবে, এটার কোনো অ্যাম্পলিফিকেশন সিস্টেম নাই। কিন্তু একটা হলো সেমি ডিজিটাল, এগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট না, আসলে আইদার ডিজিটাল অর অ্যানালগ, এটাই সেমি ডিজিটাল বলে বিজনেসম্যানরা সাধারণত অ্যানালগ হিয়ারিং এইড বিক্রি করতে দেখেছি। তো যেটা ডিজিটাল হিয়ারিং এইড সেটা হলো অরিজিনাল, এবং ওটা অরিজিনাল ডিজিটাল হিয়ারিং এইডের দাম বেশি, বাট ওটা দেখা যায় যে পার্টিকুলারলি একজনের যে ধরনের কার্ভ থাকে, একটা ডিক্লাইনিং কার্ভ, একজনের হাই ফ্রিকোয়েন্সিতে কম, ওনার হাই ফ্রিকোয়েন্সিতে পাওয়ার গেইন বেশি দেওয়া যাবে, এটা কম্পিউটারে ওনার পাওয়ার সেট করে এটার মধ্যে প্রোগ্রামিং করে, প্রোগ্রাম করে ওটার ভিতরে সমস্ত প্রোগ্রাম ডিলিট করে দিয়ে নতুন করে প্রোগ্রামিং করা যাবে। যেমন ওনার ঠিক যে পরিমাণে এই পেশেন্টের যে পাওয়ার দরকার, সেই পাওয়ারটা এটার মধ্যে দেওয়া যাবে। আমরা একটা কম্পিউটারের ভিতরে, যেমন উইন্ডোজ 7 আছে, আমরা এটা ফেলে দিয়ে উইন্ডোজ 10 ঢুকাতে পারবো, এরকম ঠিক কানের এই মেশিনের ভিতরেও কিন্তু ওগুলোকে বলে প্রোগ্রামেবল হিয়ারিং এইড, দিজ আর ডিজিটাল অ্যাজ ওয়েল অ্যাজ প্রোগ্রামেবল হিয়ারিং এইড। কাজেই আমরা এইগুলো করে, আরো অনেক অ্যাসপেক্টস আছে হিয়ারিং এইডের, কিন্তু গ্রসলি এটুকু জানতে হবে, নর্মালি একটা হিয়ারিং এইড সাধারণত যদি একটা মানুষের 20-25 হাজার টাকার নিচে কোনো হিয়ারিং এইড হয় না,
যেগুলো 10-15 হাজার টাকা 20 হাজার টাকার মধ্যে যে হিয়ারিং এইড, এগুলো নর্মাল হিয়ারিং এইড। একটা ডিজিটাল হিয়ারিং এইড 40-50 হাজার টাকা। গভর্নমেন্ট বাহির থেকে এগুলো আনতে হয়, আমাদের দেশে কেউ তৈরি করতে পারে না, এবং অনেক দাম, অনেক ট্যাক্স, গভর্নমেন্ট এগুলোর উপর অনেক ট্যাক্স নেয়। কিন্তু মানে আবার আমরা দেখেছি বিদেশ থেকে যারা এখানে আনে, এরাই কিন্তু এখান থেকে যদি কেউ হিয়ারিং এইড নেয়, এটাই পারফেক্টলি কাজ করে। বাইরে থেকে যদি হিয়ারিং এইড আনে, তাহলে কিন্তু ওই হিয়ারিং এইড পারফেক্টলি ফিট করা যায় না। এবং আর কেউ যদি এখান তো নিয়ে আসে, প্রোগ্রামেবল একটা নিয়ে আসে, তাহলে আমাদের টেকনিশিয়ানরা, আমাদের দেশের সাধারণ এই অনুসারে টেকনিশিয়ানরা ওইভাবে প্রোগ্রামিং করে দিতে চায় না। এগুলো তো ক্লিনিশিয়ানের কাছে না, ডাক্তারদের কাছে না, ওগুলো টেকনিশিয়ানদের কাছে। কাজেই ওটা ওইভাবেই নিজের প্রয়োজন মতো আনতে হবে। আমি কক্লিয়ার ইমপ্ল্যান্টের উপরে মোটামুটি 15 মিনিটের মতো কথা বলবো আশা করছি। এবং যেটা কক্লিয়ার ইমপ্ল্যান্ট, এটার আরেকটা নাম হলো বায়োনিক ইয়ার। কেমন? বায়োনিক ইয়ার, বায়োনিক মানে এটা যার ককলিয়া নাই, যার ককলিয়ার হেয়ার সেল কমে, একদম কমে গেছে, তাকে ব্যাপারটা কি, আমি আপনাদেরকে একটু কয়েকটা ছবি দেখাবো, এটা বলবো। এখানে অনেক বেশি ছবি আছে, ইনার এয়ারের জায়গাটাই একটু কমপ্লিকেটেড। একটু মনোযোগ দিয়ে শুনলে এটা বোঝা যাবে যে ককলিয়ার ইমপ্ল্যান্ট একটা জিনিস যেটা দিয়ে সার্জারি হয়, এবং এটা মেশিন মেনটেন করতে হয়। ওটা দুটো পার্টস থাকে, একটা থাকে পার্টস ভিতরে অপারেশন করে কানের ভিতরে ঢুকাই দিতে হয়, আর একটা পার্টস বাইরে থাকে হিয়ারিং এইডের মতো, এবং বিহাইন্ড দি ইয়ার টাইপ বি টাইপ অফ হিয়ারিং এইডের মতো। আমি এটা দেখাবো, এবং ছোট্ট একটা ভিডিও দেখাবো যে অপারেশন করে এক্স্যাক্টলি কোন জায়গাটায় এটা দিতে হয়। কেমন? এখানে যে আমরা প্রয়োজন নাই, তবু কথাটা এরকম যে প্রথম থেকে যে সাউন্ড ইলেকট্রিসিটি দিয়ে, যেহেতু ক্লিয়ার ইমপ্ল্যান্ট একটা ইলেকট্রিক্যাল ডিভাইস, কানে কমপ্লিটলি শোনে না, একটা ইলেকট্রিক্যাল ডিভাইস দিয়ে, এই যে এখানে যে ছবিতে দেখা যাচ্ছে, এবং কানের ভিতরে ককলিয়ার ভিতরে এইভাবে ঢুকিয়ে দিলাম একটা ইলেকট্রিক অ্যারে, ইলেকট্রিক অ্যারে মানে ওটার মাথাটা যেটা কানের ভিতরে যাবে, ককলিয়ার ভিতরে একদম চিকন ছোট, এবং স্ক্যালা মিডিয়া দিয়ে ভিতরে ঢুকে যাবে। কেমন? এইটা ওখানে দিতে পারলে প্রথমে বোল্টা, বোল্টা মানে আমরা যে যে ভোল্টেজের কথা বলি, এবং যার নাম উনি হলেন জন বোল্টা, এবং এই বোল্টা প্রথমে ইলেকট্রিসিটি দিয়ে দেখতো যে শোঁ শোঁ করে আওয়াজ করে। এই যে প্রথম থেকে মানুষ অনেক দিনে বিভিন্ন জনের, এই যে উইলিয়াম হাউস আমেরিকান, বোল্টা ইউরোপিয়ান, এই যে ওনারা বিভিন্ন সময়ে, এবং 1984-এ এসে যায় এই জিনিস, এই এটা 1984 তো সেদিন আমি MBBS করেছি 83-তে, 84-এ যে এটার এই ডেভেলপমেন্ট শুরু হলো, অ্যাপ্রুভাল পেলো যে এটা মানুষের কানে অপারেশন করে বসিয়ে দেওয়া যাবে। এগুলো খুব রিসেন্ট ডেভেলপমেন্ট। কাজেই এইটা তো আমাদের ককলিয়ার অ্যানাটমি আমরা জানি। এটা আমি ককলিয়ার ভিতরের কথা বলেছিলাম, যেহেতু ককলিয়ার ভিতরে যাবে এখানে সেমি সার্কুলার ক্যানেল গুলা, আর এই ককলিয়ার টু অ্যান্ড হাফ টার্ন অফ ককলিয়া। কাজে এটা একদম ইয়ারের মধ্যে এক্সটার্নাল ইয়ার ক্যানেল, অসিকুলার চেইন, ককলিয়া সেমি সার্কুলার ক্যানেল। আর এই ককলিয়াকে কেটে একটা ডিসেকশন করলে আমরা দেখি যে এরকম তিনটা টিউব, একটা স্কেলা মিডিয়া, স্কেলা টিম্পেনি, স্কেলা ভেস্টিবুলি, এটাতে পেরিলিম থাকে, এটাতে অ্যান্ডোলিম থাকে। আর ঠিক এই যে এখানে এই অর্গান অফ কর্টি, অর্গান অফ কর্টির এখানে এরকম হেয়ার সেল, আউটার হেয়ার সেল, ইনার হেয়ার সেল, জাস্ট রিভিউ করার জন্য। এই হেয়ার সেল গুলো যখন ডিজেনারেট করে একদম আর কাজ করে না, কারণ হেয়ার সেলের কাজ হলো ইলেকট্রিসিটি জেনারেট করা, যে ইলেকট্রিসিটি আলটিমেটলি নিয়ে যাবে ব্রেনের দিকে, নার্ভের মাধ্যমে গেলে, তারপরে সেরিব্রাল কর্টেক্সে গেলে আমরা শুনবো। কিন্তু যদি এখানে যদি ইলেকট্রিসিটি জেনারেট না করে, এখানে একটা শব্দ আছে, শব্দটা বলে ট্রান্সডিউসার, ট্রান্সডিউসার অ্যাক্টিভিটি অফ দিস সেলস। ট্রান্সডিউসার ফেনোমেনাটা হলো এরকম যে এক ধরনের ইলেকট্রিক্যাল এনার্জিকে, এক ধরনের এনার্জিকে আরেক ধরনের এনার্জিতে যে মেশিন চেঞ্জ করতে পারে, এটাকে বলে ট্রান্সডিউসার। যেমন আমাদের ফ্যানের মধ্যে, আমাদের যে যে মাথার উপরে ফ্যান ঘুরে, ওটার মধ্যে আসে কিন্তু কারেন্ট, আইসা ওটার মধ্যে একটা মোটরকে ঘুরায়, এবং ঘুরাইলে এখান থেকে আমরা বাতাস পাই। এই যে কারেন্ট এসে একটা মোটর ঘুরিয়ে দিল, এটা হলো একটা ট্রান্সডিউসার অ্যাক্টিভিটি। এটা একটা ভিতরে তো কিছু ডিজাইন আছে, একটা ইলেকট্রিক বাল্ব, এটার ভিতরে একটা তার আছে, এটার মধ্যে আসলো কিন্তু কারেন্ট, বাইর হলো কিন্তু লাইট। কাজে এটারও একটা ট্রান্সডিউসার অ্যাক্টিভিটি আছে, এটাকে বলে ট্রান্সডিউসার। আমাদের এখানে বাহির থেকে যে কানের এক্সটার্নাল ইয়ার দিয়ে যে জিনিসটা যায়, এটা সাউন্ড এনার্জি, এটা একটা ফিজিক্যাল এনার্জি, ধাক্কা দেয় এখান থেকে আসে এদিকে, আসতে আসতে ককলিয়াতে এসে যখন হেয়ার সেলকে তাড়া দেয়, তখন এখানে ককলিয়ার ইলেকট্রনিক্স এবং এখানে ইলেকট্রিসিটি জেনারেট করে, নার্ভের মধ্যে দিয়ে যেটা প্রসেস করে, নার্ভের দিয়ে যেটা প্রোপাগেট করে, ওটা কিন্তু ইলেকট্রিসিটি।
কাজেই এই ধরনের জিনিস, এগুলো হলো ট্রান্সডিউসার সেল। চোখের মধ্যে কি হয়, চোখের মধ্যে রেটিনাতে যখন যায়, ওখানে যখন আমাদের যে রেটিনার সেল আছে, রডস এন্ড কোনস, ওগুলো কিন্তু পড়ে কিন্তু লাইট এনার্জি, কিন্তু ওখানে কজ এ সেন্সেশন অফ ভিশন। কাজেই ওই সেলগুলা ওই ধরনের লাইট এনার্জিকে ইলেকট্রিসিটি জেনারেট করে, তখনই তো আমাদের অপটিক নার্ভ হয়ে নিউক্লিয়াসে যায়। কাজে এগুলাকে ট্রান্সডিউসার সেল বলে। ট্রান্সডিউসার একটা কনসেপ্ট যেখানে আমাদের এটা আমরা বুঝতে পারি। কাজেই এটা হলো গ্রসলি আমরা বললাম, এবং ককলিয়াকে অনেক বড় করে দেখাইলে, স্কেলা টিম্পেনি, স্কেলা ভেস্টিবুলি, স্কেলা এটা স্কেলা মিডিয়া, স্কেলা ভেস্টিবুলি, এটা হলো স্কেলা টিম্পেনি, এবং এখানে হলো হেয়ার সেল, এটা মেমব্রেন, এবং এখানে যে আমরা রডস অফ কর্টি, অর্গান অফ কর্টি, এগুলো নিয়ে আমরা আগেও কথা বলেছি। কাজে এই জিনিসটা সম্পর্কে আমি আবারও বারবার বলছি, যাতে আমাদের এটা এটা কিন্তু খুবই ছোট, মাইক্রোস্কোপিক ছোট্ট জিনিস, বাট বড় করে না দেখলে তো বোঝা যায় না। এবং আমাদের এখানে এই যে হিউম্যান ককলিয়ার, ওখানে যে আমাদের নার্ভ রিসিপ্টর সেল বা ইয়ে সেল আছে, এবং এগুলো এই সেলগুলো কিন্তু সেলের উপরে কিন্তু আবার অটোকনিয়াল মেমব্রেন আছে। অটোকনিয়াল মেমব্রেন একটা চকের মতো একটা জিনিস, যেটার উপরে যেগুলা ইয়ের উপরে থাকে, হেয়ার সেলের উপরে থাকে। হেয়ার সেলের মধ্যেও আমরা বলেছিলাম যে দুই ধরনের হেয়ার আছে, একটাকে বলে স্টার্কোসিলিয়া, স্ট্যাটিক, ওদের মুভমেন্টে কিছু হয় না। কাইনোসিলিয়া আছে, কাইনোসিলিয়াটাকে হেয়ার সেলের মধ্যে যদি কাইনেটিক্স থেকে আসছে যদি নাড়া দেওয়া হয়, এদের গোড়ার মধ্যে ক্যালসিয়াম গাইডেড ফোর আছে, যেটা এটিপি দিয়ে কন্ট্রোল করে। এটিপি থেকে এডিপি হয় এবং পরে সাইক্লিক এএমপি হয়। এটিপি থেকে অনেক এনার্জি দিয়ে এখানে হয় কি, সোডিয়াম ভিতরে যায়, পটাশিয়াম বের হয়, সেভাবে ইলেকট্রিসিটি জেনারেট হয়। আমরা সবাই এগুলো জানি, যার কারণে আমি একটু সংক্ষেপে আবার দু একটা কথা টাচ দিয়ে যাচ্ছি। কাজে এখানে আমরা এই যে এটার জন্য আমরা এখানে লো হায়ার ফ্রিকোয়েন্সি সাউন্ড, বেজাল টার্ন অফ দ্য ককলিয়া, এপিকাল টার্ন, এবং এটাকে হেলিকোট্রমা বলে, যেখানে স্কেলা ভেস্টিবুলি এবং স্কেলা টিম্পেনির মধ্যে যোগাযোগ হয়। স্কেলা মিডিয়া তো আছে এখানে মধ্যখানে, এটাতে অ্যান্ডোলিম থাকে, এই দুইটার মধ্যে হেলিকোট্রমা হলো অ্যাট দ্য টিপ অফ দ্য ককলিয়া, যেখানে আমাদের এটার মধ্যে যোগাযোগটা হয়। কাজে আমরা এটাকে বেজিলার মেমব্রেন বলি আমরা, যেখানে হেয়ার সেলের লাইন ধরে হেয়ার সেল আছে, কেমন এখানে অর্গান অফ কর্টি, অনেকগুলা অর্গান অফ কর্টি লাইন ধরে আছে। কাজেই আমরা এটার জিনিসটা, এই যে হেয়ার সেলের এখানে আমরা বলছিলাম, এটা হলো কাইনোসিলিয়া, আর গুলো হলো স্টার্কোসিলিয়া, কেমন এগুলো হলো স্টার্কোসিলিয়া, এটা হলো কাইনোসিলিয়া, এটা হলো হেয়ার সেল, হেয়ার সেলের নিউক্লিয়াস আছে। এই যে নার্ভ সেল যেটা, যেটা ককলিয়ার নার্ভ, আর এটা ডেন্ড্রাইটিক প্রসেস, এখানে এসে এটার বেজ থেকে ইম্পাস নিয়ে যায়, এবং এগুলো কিন্তু এইভাবে অর্গান অফ কর্টির ভিতরে এইভাবে জড়ো হয়ে থাকে। আচ্ছা, এই যে আমি ককলিয়া, ককলিয়া একটা জিনিস বলছে, টোনোট্রফিক, টফিসিটি মানে হলো অ্যাট্রাকটিভ। কিসের প্রতি অ্যাট্রাকশন? টোনের প্রতি অ্যাট্রাকশন। কিরকম টোন? টোন মানে সাউন্ড। কাজে এখানে এই যে সাউন্ড, তার মানে এই যে একটা ককলিয়ার ইমপ্ল্যান্ট আপনি বানালেই হবে না, একটা ককলিয়ার ইমপ্ল্যান্টের মিনিমাম দাম বাংলাদেশি টাকায় 10 লাখ টাকা, এবং আমার এক বন্ধু কিছুদিন আগে লাগাই আসছে, একটা 22 লাখ টাকা দিয়ে উনি কিনছেন, কারণ ওইটাতে নাম্বার অফ চ্যানেলস বেশি, এটার স্পেসিফিকেশন বেশি, কথা তো বুঝতে হবে। আমি যার কথা বলছি ওনার নাম বলবো না, উনি এনটির একজন প্রফেসর, কাজে উনি নিজের কানের মধ্যে ককলিয়ার ইমপ্ল্যান্ট আছে আমাদের একজন, বেশ কিছুদিন আগে উনি অস্ট্রেলিয়া থেকে এটা অপারেশন করে লাগাই আসছিল, তখনও আমাদের দেশে আমরা ওইভাবে শুরু করতে পারিনি। তো আমাদের এখানে কিন্তু ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারিও হয়, মেইনলি জিনিস হলো ডিভাইসটা। ডিভাইসটা আমি আমরা গত একটা বাচ্চাকে দিয়েছিলাম, বেশ কিছু গত বছরই, বাচ্চাটা খুব ভালো শুনতেছে, এ করতেছে, আমি সার্জারি করেছিলাম। আমাদের এখানে প্রাইভেটলি এটা করার মতো এফোর্ড করতে পারে না, সরকারি হাসপাতালগুলোতে, স্পেশালি বঙ্গবন্ধু ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল কলেজ, আমাদের ন্যাশনাল ইএনটি ইনস্টিটিউট, এবং আর্মির যে ইএনটি সেন্টার আছে ওখানে, অপারেশনটা অত কঠিন কিছু না, বাট এটা খুব একটা ফাইন জিনিস, ওখানে অপারেশন করে লাগাই দিতে হবে। এমন এখানে আমরা আমরা এখানে একটা এই অপারেশনের একটা ভিডিও আমি মনে করি সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, ইটস এ 2 মিনিটস ভিডিও, 2 মিনিট কিন্তু অনেক সময়। তারপরেও ক্রিস্টোফার চ্যানের একটা ভিডিও, cochlear implant is a specialized hearing device to restore hearing to patients who have severe to profound hearing loss. The procedure begins by performing a mastoidectomy accomplished by removing the hollow bone behind the ear. After making an incision and retracting the ear forward to expose the mastoid bone surface, the honeycomb partitions of the mastoid bone are then drilled away down to where it connects into the middle ear. Mastoidectomy operation shobai pare kaji er pore ar ektu matro kaj. Maybe
There are important structures that are preserved during this procedure, including semicircular canals responsible for inner ear balance, the bone that separates the brain from the mastoid cavity, the sigmoid sinus, which is a large blood vessel, the chorda tympani nerve, which supplies sense of taste to the tongue, the facial nerve, which is responsible for facial movements. Once the round window is exposed, a well along with a channel are drilled into the skull upon which the implant is seated. The electrode array is then inserted into the round window and gently threaded into the cochlea. The skin incision is then closed. After the incision has healed, the external component of the cochlear implant can be worn to start the process of hearing restoration. Sensorineural hearing loss e kader jonno kotogula hair cell noshto hoye gele ki kore egulo ashole khub sophisticated jinish jokhon korbe tokhon bujbe pathological anatomy tar moddhe ekhane jokhon hearing cell gula ekdom noshto hoye jay jokhon deafness level onek kome jay amra je normally tuning fork diye jebhabe test kori sound gula bujhte pari clinically je na patient to amader clinic tuning fork er sound jeta 40 decibel porjonto eta kichui shunlo na tar pore amra onno test er dike chole jai korte pari সেদিকে এবং কিভাবে আমরা হাই ফ্রিকোয়েন্সি ওয়েভ এবং লো ফ্রিকোয়েন্সি ওয়েভ সাউন্ড ওয়েভ এবং তার যে অ্যাম্পলিটিউড এবং এনার্জি অর্থাৎ সাউন্ডের কোন পার্টে কোন ধরনের ওয়েভ এফেক্ট করতেছে কোন ফ্রিকোয়েন্সিতে সে শুনতেছে শুনতেছে না এগুলা মেজার করে তারপরে ঠিক করতে হয় আবার স্পিসে যে আমাদের যে আমরা কথা বলি এটার মধ্যে হায়ার ফ্রিকোয়েন্সি এবং লোয়ার ফ্রিকোয়েন্সি আছে এগুলো অ্যানালাইসিস করে তারপরে ঠিক করতে হয় করে কক্লিয়ার ইমপ্ল্যান্টের মধ্যে স্পিসের কম্পোনেন্ট গুলা দিতে হয় এখানে দুই তিন মডেলের কক্লিয়ার ইমপ্ল্যান্ট আছে যার মধ্যে প্রত্যেকটারই যেমন এইটা ভিতরে ভিতরে থাকবে এটা থাকবে এই যে রিসিভার আছে এই যে কক্লিয়ার ইমপ্ল্যান্ট অপারেশন করে এইটুকু ইলেকট্রোড আর এটা চলে যাবে কক্লিয়ার মধ্যে বাকিটা কিন্তু বোনের ভিতরে থাকবে এই যে এটা আরেকটা মডেল এবং এটা কিন্তু এগুলো কিন্তু বাইরের এই তিনটা জিনিস বাইরের থাকবে এটা এটা যেমন সবচেয়ে সফিস্টিকেটেডটা যেটা কানের পিছনে ছোট্ট একটা জিনিস থাকবে এবং যে বাচ্চারা জন্মগতভাবে শুনে না তাদের জন্য কক্লিয়ার ইমপ্ল্যান্ট সবচেয়ে ইউজফুল আর যখন বয়স্ক মানুষ যখন টোটালি না শুনে হিয়ারিং এইড পাওয়ার বাড়াতে বাড়াতে এক স্টেজে যখন শুনে না এদেরকে বলে পোস্ট লিঙ্গুয়াল হিয়ারিং ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করার পরে যে মানুষকে আমরা কক্লিয়ার ইমপ্ল্যান্ট দিয়ে থাকি এনাদেরকে বলি আমরা পোস্ট লিঙ্গুয়াল হিয়ারিং লস ওনাদেরকে আমরা দিয়ে থাকি আর প্রি লিঙ্গুয়াল মানে ল্যাঙ্গুয়েজ শেখার আগে সাধারণত 6 বছরের আগে যারা এটা হলো বেস্ট কেসেস 5 বছরের মধ্যে দিতে পারলে আরো ভালো আমাদের তো আসলে 6 মাস থেকে 1 বছর চলে যায় 1 বছরই চলে যায় বুঝতে যে বাচ্চাটা কম শুনে কিনা আমরা কিন্তু অনেক সময় দেখেছি যে 5 বছর 6 বছরও বাবা মা বুঝতে পারে না বাচ্চা কম শুনে কিনা বলে যে বাচ্চা অমনোযোগী বাচ্চাটা কেমন জানি ইয়ে করলে এবং অনেক সময় একটা জিনিস আমরা খুব এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি যে বাচ্চাদেরকে বাবা মা সবসময় বলে যে আমার বাচ্চা কিন্তু ছোটবেলায় কথা বলতো কি কথা বলতো আব্বা আম্মা বলতো মানুষের বাচ্চার মুখ খাওয়ার আগে পরে এমনি নাড়াচাড়া করলে আব্বা আব্বা মা মা আওয়াজ হয় এই আওয়াজগুলো কোনো সাউন্ড না আব্বা বা আম্মা ছাড়া আর কোনো আওয়াজ করতো কিনা জিজ্ঞেস করলে বলে যে না কারণ আমি কখনো বলতে পারে নাই তার মানে হলো সে আসলে জীবনে কখনোই শুনে নাই এবং কথাও বলতে পারে নাই কেমন এগুলা বুঝতে হবে আমাদেরকে টেস্ট করে অ্যাসেস করতে হবে যে এটা এই কম্পোনেন্ট গুলা জাস্ট ছবি দেখালাম এই জন্যই যে এই জিনিসগুলো এখানে থাকে যারা এগুলোর উপরে স্পেসিফিক কাজ করবে আপনারা যারা আন্ডারগ্রাজুয়েট স্টুডেন্ট কখনো আমার এই ক্লাস শুনতেছেন যারা তাদের মধ্যে কিন্তু ইন কোর্স অফ টাইম ইএনটি সার্জন আসবে এবং তাদের মধ্যে থেকেই সুপার স্পেশালিস্ট হিসেবে কক্লিয়ার ইমপ্ল্যান্ট সার্জন কক্লিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি যারা করে বাহিরে অন্তত ওরা শুধুমাত্র এগুলোই করে আমাদের দেশে আমাদের কয়েকজন যারা করে ওনারা জেনারেলি ইএনটি সার্জন এটাতে ট্রেন্ড আপ হয়ে এটা করে পৃথিবীর উন্নত দেশগুলোকে মানুষ ডিসিপ্লিনড ওয়ার্ক করে
আমাদের এখানে সব ধরনের কাজ করতে হয়, কারণ আমাদের মতো মেডিকেল স্পেশালিটিটার যেভাবে পৃথিবীর উন্নত দেশগুলোকে মানুষ সার্ভিস দেয়, ডাক্তার সাহেবরা যেভাবে নিজেদের রোজগারের সিস্টেম করছে, ওইটা আমাদের এখানে আসে নাই। ফিউচারে যদি আসে তাহলে যদি কিছু সুবিধা হয়। কক্লিয়ার ইমপ্ল্যান্ট, এটার কম্পোনেন্ট গুলা এর সম্পর্কে খুব বেশি আমাদের বলার নাই। টাইপস অফ কক্লিয়ার ইমপ্ল্যান্টস, মাল্টিপল চ্যানেল, সিঙ্গেল চ্যানেল, মনোপোলার, বাইপোলার, এগুলো আসলে শুধু এরকম অস্তিত্ব আছে। আপনি কিনতে গেলেই বলবে যে এরকম দাম বেশি পড়তেছে, কম পড়তেছে, কি পারফেকশনের উপরে হয়। সেই জন্যই আমি কথাগুলো এখানে লিখে রাখলাম। এই যে এই ছবিটা তো আগেও দেখিয়েছি যে কিভাবে কক্লিয়ার ইমপ্ল্যান্টের যে ইলেকট্রোড অ্যারেটাই শুধু ইয়ার ভিতরে চলে যাবে, কানের কক্লিয়ার ভিতরে চলে যাবে। কক্লিয়ার ইমপ্ল্যান্ট সাধারণত দেখেন এক বলছে আমরা 6 মাসের মধ্যেও আমরা অনেক সময় ডায়াগনোসিস করতে পারি। কেমন এগুলাকে আমরা মানুষের সাইকোলজিক্যাল প্রবলেমও হয় না হইতে হইতে, এখন 20 বছরে একজন কেউ কখনো কথা বলে নাই, শুনে নাই, তাকে কক্লিয়ার ইমপ্ল্যান্ট লাগাই দিলে কালকে থেকে কিন্তু শুনবে না, তাকে মনে করতে হবে সে আজকে জন্ম হয়েছে। সবাই আগে সাউন্ড সাউন্ড সেন্সেশনই তো সে পায় নাই, কাজে সে যখন 10 বছরের একটা বাচ্চাকে লাগাইলে ওটা প্রথম জন্মের 1 বছরের বয়স বাচ্চার মতো, সে আস্তে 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 কথা শিখবে, কথা শুনে শিখবে, বুঝবে কথার ধরন। যে জিনিসগুলো আমরা যারা ঠিক মতো শুনছি তারা অটোমেটিক পেয়ে গেছি, কোনো ধরনের কোনো হ্যান্ডিক্যাপ ছিল না। আল্লাহর বিশেষ রহমতে দেখা যায় যে আমরা এরকম কানের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা জন্ম থেকে শুনতেছি, বুঝতেছি, বিভিন্ন রকমের সাউন্ড আমরা ক্যাচ করতেছি, আন্ডারস্ট্যান্ড করতেছি। ইভেন রাগি গলা, স্মুদি গলা, সহজ গলা, এসব কথা আমরা যে ধরতে পারি, কক্লিয়ার ইমপ্ল্যান্ট তো আর ওইভাবে পারবে না, তবুও তো বুঝে ফেলতে পারবে, কথা তো শুনতে পারবে। চিলড্রেনের জন্য কিরকম 12 মাসের বড় হলে বাচ্চাদের করা হয়, কারণ মাস্টার্ড বোনটা ওদের ডেভেলপ করতে হবে, তবে সাধারণত 2-2.5 বছর হলে সবচেয়ে ভালো। কেমন এগুলো নিয়ে কিছু আছে, আমার মনে হয় ইন্ডিকেশন নিয়ে ডিসকাস করার এখানে দরকার নাই। আমি কিছু কন্ট্রা ইন্ডিকেশনও থাকে যার এখনো হিয়ারিং লস টোটাল না, হিয়ারিং এইড দিয়ে সাহায্য করা যায়, বুঝে তাকে দেওয়া উচিত না। তারপরে কিছু কিছু বোন একদম স্ক্লেরোসড হয়ে আছে কক্লিয়া সহ, ওখানে ইয়েটা এরেটা ঢুকানোই যাবে না, কাজে তাকে তো এটা দেওয়া যাবে না। এরকম আরো যারও আগে মাস্টারডেক্টমি করে কান একদম ইনফেকশন হয়ে আছে সেই কানে দেওয়া যাবে না। লট অফ ইন্ডিকেশনস এন্ড কন্ট্রা ইন্ডিকেশনস এন্ড অ্যাসেসমেন্টস আর দেয়ার, এগুলো পরবর্তীতে আমরা এবং সিটি স্ক্যান করে আমরা যখন দেখি যে কক্লিয়া একদম ফাইব্রোসড হয়ে আছে, এটাতে দেওয়া যাবে না, যেটার কক্লিয়ার মধ্যে ইয়ে ঢুকানোর জায়গা আছে এগুলাতে দেওয়া যাবে। কিছু অডিওলজিক্যাল এক্সামিনেশন এসে নারায়ণ করে টোরে স্টেপ বাই স্টেপ, আমরা ওই দিকে আর বেশি যাব না। আমরা এই সার্জারিটা একটা আপনাদেরকে ইয়ে দেখালাম এবং বাহিরের এবং ভিতরের, পরবর্তী দেখলে এটা ভিতরের অংশ, এটা বাইরের অংশ। এটা এই কানের মধ্যে ভিতরের যে পার্টটা ওটার মধ্যে একটা পার্টের মধ্যে একটা ম্যাগনেট থাকে, যার কারণে বাহির থেকে এটা কানের মধ্যে রাখাই হয় ঠিকই, কারণ প্রসেসর থেকে সাউন্ডে যখন যাবে ওটা যেন ওখানে ঠিক ম্যাগনেট যেন এটাকে টাইট করে ধরে যায়, নাইলে কিন্তু এটা প্রপারলি কন্ডাকশন হবে না সাউন্ড। স্কিনের ভিতর দিয়ে হইতে হলে ম্যাগনেট টাইট করে ধরে রাখলে তারপরে এটা ইয়ে হয়। ইন ফিউচার আমরা আরো কিছু পাই কিনা যে যাদের এরকম কানের মধ্যে এটা আরো ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করা হচ্ছে, এবং কতগুলো জিনিস এখন নতুন চলে আসছে, টোটালি অ্যাকোস্টিক নিউরোমা হয়ে কক্লিয়ার নার্ভ পুরোটা নষ্ট হয়ে গেল, তাদেরকে ব্রেইন স্টেম ইমপ্ল্যান্ট দেয়া হয়, ওটা দিয়েও শুনে। ব্রেইন স্টেমের মধ্যে আমাদের কক্লিয়ার পরে ব্রেইন স্টেম ইমপ্ল্যান্ট আসছে, আমাদের দেশে নাই, আমরা দেখিনি কিন্তু ওরকম। এবং অনেক সময় যে মানুষ এগুলো নিয়ে গবেষণা করতেছে, কিছু কিছু সায়েন্টিস্টরা ওরকম জিনিসও তৈরি করেছেন যেগুলো সরাসরি সেরিব্রাল কর্টেক্সে, সেরিব্রাল কর্টেক্স এর মধ্যে যেখানে টেম্পোরাল লোবের অ্যান্টেরিয়র ট্রান্সভার্স টেম্পোরাল জাইরাস, ল্যাটারাল সালকাস দিয়ে একটু নিচে ট্রান্সভার্স টেম্পোরাল জাইরাসের মধ্যে যদি আমরা এটা ইলেকট্রোডটা দিয়ে দেই, তাহলে ওরকম ইলেকট্রোডও তৈরি করতেছে মানুষ যে ইয়ে শোনার জন্য। তো থ্যাংক ইউ ভেরি মাচ, আজকে আমি এ পর্যন্ত, যদিও কক্লিয়ার ইমপ্ল্যান্ট নিয়ে অনেক বেশি কথা বলেছি, শুধু বোঝানোর জন্য যে কক্লিয়ার ইমপ্ল্যান্ট জিনিসটা কি এবং বায়োনিক ইয়ার বলে যে জিনিসটা কানের ভিতরে মানুষ যে দেয় এবং বুঝতে পারে, সেজন্য আমরা এটা আমাদের দেশে ওইটা হচ্ছে এবং একটু কস্টলি যারা, আর আনফর্চুনেটলি বেশিরভাগ মানুষে দেখা যায় যে কেন মানুষের এরকম ড্যাপনেস, ভাইরাল ইনফেকশন, কনজেনিটাল অ্যাবনর্মালিটিস, কোনো মেডিসিনের এফেক্ট, এরকম অনেক কিছু, অনেক সময় ওষুধ খেলো বা রুবেলা ভাইরাস ইনফেকশন হলো,
এরকম আমাদের এই করোনা ভাইরাসের ইনফেকশন বা তার এফেক্ট পরবর্তীতে কি হবে, ডিজিজটা তো মাত্র আসছে, কাজে কেউ তো জানে না এই সময় প্রেগনেন্সি হলে বা তার পরবর্তী কি হবে, এখনো কোনো ইনফরমেশন বা স্টাডি নাই, কাজে এগুলো পরবর্তীতে দেখা যাবে হয়তো কিছুই এফেক্ট করে নাই, হয়তো বা এফেক্ট করে অনেককেই ইয়ে করে ফেলবে। কাজে এটা হলো আমাদের ভবিষ্যতের জন্য, যে সূর্য যদি উঠে আরো যদি সুযোগ পায় তাহলে আরো নতুন ডেভেলপমেন্ট, এবং এগুলা জানা এগুলা করা, দিস ইজ ফর ইউ পিপল, আমাদের যারা এখন যারা শিখছে, এখন যারা প্রথম শুনতেছে, তারা দেখা যাবে তাদের বয়স যখন 40 আরো মানে 40-এর দিকে যাবে, তখন ওরা ওগুলাতে ট্রেন্ড আপ হয়ে স্কিলফুল হয়ে আমাদের অনেক মানুষকে সার্ভিস দেবে। এবং আমাদের যে ছাত্ররা আজকে এখানে বাংলাদেশে আমাদের এগুলা লেখাপড়া করতেছে, আমাদের কাছে শুনতেছে, এবং আমি সবাইকে একটা কথা বলবো, অল অফ ইউ আর ইন্টারন্যাশনাল সিটিজেন্স, মনের ভিতরে থাকতে হবে যে আমরা সবাই সারা পৃথিবীর নাগরিক, কোনো কারণে পৃথিবীর এই পৃষ্ঠে এসে এখানে পড়লাম আর এখানেই আমাকে থাকতে হবে, একথা চিন্তা করে লাভ নাই। ইউ আর নট লেস দেন এনি পিপল এনিহোয়ার ইন দ্য ওয়ার্ল্ড, কাজেই শুধু কেবল একটাই পাওয়ার, সেটা হলো নলেজ। যদি ভালো নলেজ থাকে, ভালো ব্যাকগ্রাউন্ড থাকে, পৃথিবীর যে কোনো জায়গায় যেয়ে যে কোনো মেডিকেল পরীক্ষা দিয়ে পাশ করে যে কোনো জায়গায় ডাক্তারি করা, আমাদের ছেলেপেলেরা অনেকেই ইংল্যান্ডে, অনেকে অস্ট্রেলিয়াতে, অনেকে আমেরিকাতে ডাক্তার হয়ে, এবং তোমরাও খোঁজ খবর নিলে জানবা তোমাদের বন্ধু বান্ধবরা অনেকেই বিদেশে এই সমস্ত জিনিস করতেছে। কাজেই এটার মধ্যে নিজের মনটা রাখতে হবে এরকম দিগন্ত বিস্তৃত, যে হ্যাঁ আমি যেখানে আসি এখান থেকে আরো মানুষের জীবনে, অনেকের কাছ থেকে শুনবা টাকা পয়সা মানুষকে কোনো কিছুতে আটকিয়ে রাখে না, মানুষকে সামনের দিকে নিয়ে যায় মানুষের ভিশন, মানুষের আগ্রহ, মানুষের লুক, যে তুমি যদি দেখো যে আমি ওই দিকে যাবো, ওইটা করব এবং আল্লাহ তোমাকে ওখানে নিয়ে যাবে। এটাই হলো আমার একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন এবং উপদেশ, যে একটা জিনিস মনে রাখবা যে যদি সুযোগ পাও পৃথিবীর সব দেশে, সমস্ত আমরা আমাদের দেশের মানুষকে সার্ভিস দিব, ডেফিনেটলি দিব, কিন্তু একই সাথে পৃথিবীর যেখানে যাব নিজের ভাগ্য অন্বেষণ, অন্য আরো উন্নত মানুষকে সার্ভিস দেয়া, সবগুলোই মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। ধন্যবাদ আজকের জন্য, থ্যাংক ইউ, খুদা হাফেজ।